Hello dear students, what's about you? Hopefully you are well by the grace of Almighty Allah. I am also fine and I am your Nur Islam sir. I am here with an English class for the students of class 9 and 10. Today I am going to discuss English first paper for the class of students 9 and 10. Okay dear students, let's our study. Look at the board. Today I am going to discuss unit 10 lesson 3 and the topic they had dreams part 1. Amra ajke unit 10 er lesson 3 niye alochona korbo. Ei pather shironam hocche they had dreams, tadero shopno chilo. Actually, each and everybody has a particular dreams to do something for the country, for the family, or for himself or herself. So, what about our today's discussion? Before going to our text, we have to discuss some vocabulary, mainly the difficult word or unknown word or keywords of the passage. Dear students, meritorious, medhavi. Ei shobdo ti adjective er biporit shobdo hocche dal. Nishchoi tumra eti bujho. Meritorious bolte amra kaderke bujhi? Sadharonoto jara medhavi, jader buddhimotta ache, jader chaturjota ache, taderke amra meritorious boli. Ebong ei shobdo ti বিপরীত অর্থাৎ যাদের মেধা নাই তাদেরকে আমরা সাধারণত ডাল বলি বা লেস মেরিটোরিয়াস বলতে পারি. ডিস্টিংশন এর অর্থ হচ্ছে পার্থক্য বা ভিন্নতা বা স্বাতন্ত্র্য. এটি একটি পার্টস অফ স্পিচ দিক থেকে একটি নাউন. এই শব্দটির বিপরীত শব্দ হচ্ছে সিমিলারিটি অর্থাৎ সাদৃশ্য. পার্থক্য বিপরীত শব্দ বা অ্যান্টোনিম হচ্ছে সিমিলারিটি. ডিসক্রিমিনেশন বলতে বোঝাচ্ছে বৈষম্য বা তারতম্য বা ভেদাভেদ. এর বিপরীত শব্দ ইনডিসক্রিমিনেশন অর্থাৎ তারতম্যহীনতা. এই শব্দটি পার্টস অফ স্পিচের দিক থেকে নাউন. এরপরে রেভলিউশনারি, দ্য ওয়ার্ড ভেরি রেভলিউশনারি, এটার বাংলা অর্থ হচ্ছে বিপ্লবী. দ্যাট মিন্স আ পার্সন হু ওয়ার্কস ফর দ্য রিমুভাল অফ স্লাভারি or who fights for the freedom of speech, freedom of economy, etc., etc. And then notorious, the word notorious, এর বাংলা অর্থ হচ্ছে কুখ্যাত. আর এই শব্দটি পার্টস অফ স্পিচের দিক থেকে অ্যাডজেক্টিভ এবং এর বিপরীত শব্দ অর্থাৎ অ্যান্টোনিম ফেমাস. দেন অ্যারেস্ট, দ্য ওয়ার্ড অ্যারেস্ট, অ্যারেস্ট মিনস গ্রেপ্তার. এর বিপরীত শব্দ বা অ্যান্টোনিম হচ্ছে ফ্রি এবং এই শব্দটি পার্টস অফ স্পিচের দিক থেকে হচ্ছে ভার্ব. দিজ আর দ্য ভেরি ডিফিকাল্ট ওয়ার্ডস অর কিওয়ার্ডস অফ দ্য প্যাসেজ. ডিয়ার স্টুডেন্টস, টেক দিস বুক অ্যান্ড গো থ্রু দ্য পেজ 134 অ্যান্ড লুক অ্যাট দ্য পিকচার. ডু ইউ নো হু ইজ শি? Actually, I hope you have known the woman and you have already known about her contribution of the country, definitely to establish the British colonial rule-free country. So, amra ei passage ti porbo. Ei passage ti te je narir chobi ti amra dekhte pacchi, ini hocchen, তোমরা অবশ্যই জানো, তারপর আমি বলছি, ইনি হচ্ছেন প্রীতিলতা ওয়াদ্দেদার. তো নাও কোশ্চেন কামস, হুইজ প্রীতিলতা অর হোয়াই ইজ শি ফেমাস ফর? প্রীতিলতা ইজ অ্যান অ্যাক্টিভিস্ট অফ অ্যান্টি ব্রিটিশ মুভমেন্ট. শি কন্ট্রিবিউটেড এ লট ফর দ্য ফ্রিডম অফ ইন্ডিয়ান সাব কন্টিনেন্ট অ্যান্ড হু স্যাক্রিফাইসড হার লাইফ ফর দ্য ফ্রিডম অফ দ্য ইন্ডিয়ান সাব কন্টিনেন্ট. Definitely she was born in Chattogram
She was born Chattogram in 1911, and she was very meritorious and extraordinary girl from her very childhood. And she made an extraordinary result in her academic degree. She completed her higher education from Kolkata Bethune College in the discipline of philosophy. And like others, she had the dreams. Actually, she had the dreams of a society which is free from gender discrimination, and there everybody has the equal rights. And then she had another dream, and she would like to have her motherland free from British colonial rule. These two dreams she had, and she fulfilled her she tried her best to fulfill her dream in her life. Actually, amra jeta এখানে এই প্যাসেজের সারবস্তু যেটা বুঝতে পারছি যে এই প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন সক্রিয় কর্মী, যিনি তার পুরো জীবন ব্যয় করেছেন এই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সংগ্রামে নিজেকে সক্রিয়ভাবে জড়িয়ে। তিনি মূলত চট্টগ্রামের সূর্যসেন ছিলেন একজন সশস্ত্র ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক। তার দলে একজন সক্রিয় কর্মী হিসেবে এই প্রীতিলতা কাজ করেছেন। তার স্বপ্ন এই ভারতীয় উপমহাদেশ থেকে ব্রিটিশরা চিরতরে পালিয়ে যাবে এবং তাদের কলোনিয়াল রুল থেকে এই ভারতীয় উপমহাদেশ মুক্তি পাবে, মানুষ স্বাধীনতা পাবে এবং তারা তাদের স্বাধীন সার্বভৌমত্ব ফিরে পাবে। এবং তিনি আরেকটি বিষয় এখানে আমরা দেখেছি যে তার একটি ড্রিম ছিল যে তার সমাজটা হবে জেন্ডার বৈষম্যহীন, অর্থাৎ যেই সমাজে কোনো শ্রেণী বৈষম্য থাকবে না, সরি লিঙ্গ বৈষম্য থাকবে না, যেখানে ইজ বয় অ্যান্ড ইজ গার্ল মাস্ট হ্যাভ দ্য সেম রাইটস অ্যান্ড রেসপন্সিবিলিটিস অ্যান্ড এভরিবডি মাস্ট এনজয় দ্য সেম রাইটস। সাচ কাইন্ড অফ সোসাইটি শি ওয়ান্ট টু এস্টাবলিশ থ্রু হার লাইফ। অ্যান্ড অ্যানাদার সো শি ডিসাইডেড টু ফাইট এগেনস্ট ব্রিটিশ রুল। তিনি সিদ্ধান্ত নিলেন যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তিনি সংগ্রাম করবেন। কিভাবে সংগ্রাম করবেন? তাই তিনি এই সূর্যসেনের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে তিনি যোগ দিলেন। এখানে আরেকটি বিষয় বলি এই প্যাসেজ সম্পর্কে, যে তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে নিজেকে উৎসর্গ করার অন্যতম কারণ হল তিনি প্রমাণ করতে চেয়েছেন যে উইমেন ক্যান work like men only to free the country from the British colonial rule. Only men cannot achieve such a goal. So each and every woman should participate or take part in such a anti-British movement. তো তিনি প্রমাণ করলেন যে শুধু পুরুষ নয়, নারীদেরকে এই যুদ্ধে সামিল হতে হবে। নারীরাও পারে দেশকে যে কোনো সংকটকালীন সময়ে অংশগ্রহণ করে দেশকে মুক্ত করতে বা দেশের স্বাধীনতা অর্জনে নারীদেরকে অংশগ্রহণ করা দরকার, এটি তিনি বোঝাতে চেয়েছেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে যে এই প্যাসেজটির মধ্যে আমরা যেটা পাবো সেটি হচ্ছে চট্টগ্রামের পাহাড়তলিতে একটা ইউরোপিয়ান ক্লাব ছিল। সেই ইউরোপিয়ান ক্লাবটি একটা বিশেষ কারণে বেশ পরিচিত ছিল, দ্যাট ইজ দ্য ইউরোপিয়ান ক্লাব ওয়াজ ফেমাস ফর এ সাইনবোর্ড হোয়ার দেয়ার ওয়াজ এ রিটেন ইন্ডিয়ান্স অ্যান্ড ডগস নট অ্যালাউড। তার মানে হচ্ছে এই ইউরোপিয়ান ক্লাবের যে গেটে যে লেখা ছিল যে ব্রিটিশ ভারতীয়রা এবং কুকুর এই এরিয়াতে প্রবেশ নিষিদ্ধ। তার মানে হলো ভারতীয়দেরকে ব্রিটিশরা কুকুরের মতো মনে করতো বা কুকুরের সাথে বা কুকুরের সাদৃশ্য মনে করতো। এটি আমাদের জন্য চরম লজ্জাস্কর, চরম অপমানজনক। তো তাই তিনি এই অপমান সহ্য করতে না পেরে, ভারত উপমহাদেশের এই অপমান সহ্য করতে না পেরে তিনি তার জীবনকে উৎসর্গ করার প্রত্যয় ব্যক্ত করেছিলেন। তাই তিনি সূর্যসেনের এই সশস্ত্র ব্রিটিশ বিরোধী আন্দোলনে একজন সক্রিয় কর্মী হিসেবে কাজ করেছিলেন। তো এক পর্যায়ে সূর্যসেন অ্যাসাইন হার টু লিড এ টিম, অ্যান্ড দ্য মেইন পারপাস অফ দ্য টিম ওয়াজ টু অ্যাটাক দ্য ইউরোপিয়ান ক্লাব। তো সেই ইউরোপিয়ান ক্লাব আক্রমণের যে পরিকল্পনা বা যে দায়িত্ব তার উপরে
পিতৃলতার উপরে দেওয়া হয়েছিল। তো সেই দায়িত্ব পালন করতে গিয়ে তারা সফল হয়েছিল বটে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে শি ওয়াজ কট বাই দেম অ্যান্ড টু অ্যাভয়েড দ্য অ্যারেস্ট বাই দ্য ব্রিটিশ রুল ব্রিটিশ রুলার আর ব্রিটিশ মেন শি টুক পটাশিয়াম সায়ানাইড অ্যান্ড কমিটেড সুইসাইড। ইট ইজ ভেরি ট্রাজিক ইনসিডেন্ট দ্যাট, যে তিনি সেই আক্রমণ করতে গিয়েছিলেন বা সেই অভিযান পরিচালনা করতে গিয়েছিলেন, তো সেখানে তিনি ব্রিটিশদের আক্রমণ সফল হয়েছিল, তো এক পর্যায়ে দুর্ভাগ্যজনকভাবে তিনি ধরা পড়েছিলেন ওদের হাতে, কিন্তু ওদের হাতে তিনি বন্দী থাকতে রাজি ছিলেন না, তাই তিনি পটাশিয়াম সায়ানাইড খেয়ে নিজের জীবনকে উৎসর্গ করলেন এই ভারত উপমহাদেশকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন শোষণ থেকে মুক্ত করার জন্য। তো সত্যি এটি দুর্ভাগ্যজনক, আমাদের এই প্রীতিলতা ও অদ্বেদারের জীবনী অবশ্যই পাঠ করতে হবে এবং শিক্ষার্থীরা এ থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে নট অনলি মেন বাট অলসো উইমেন শুড পার্টিসিপেট themselves in each and every crisis moment for the country. To amra ei khane ajke shesh korbo. Dear students, I request you to go through the text and guess the meaning and the message. So tumra bashay passage ti porbe sundor kore ebong ekhane ami je keyword gulo diyechi ei word gulo meaning ta bhalo kore tumra bujhe তারপরে প্যাসেজটি যদি পাঠ করো তাহলে অবশ্যই তোমরা প্যাসেজটি বুঝতে সক্ষম হবে। ডিয়ার স্টুডেন্টস, টুডে দ্যাটস হেয়ার, আই এম গোয়িং টু এন্ড মাই ক্লাস হেয়ার। থ্যাংক ইউ অল, স্টে হোম অ্যান্ড স্টে সেফ। থ্যাংক ইউ।